নমস্কার বন্ধুরা, আমরা বেসিনের কনসিল কাটলাম। একটা ডামরু বেসিন হবে, এই বেসিনটা আমরা ফিট করব। এই কনসিলটা বাইরে দিয়ে এই কারণেই করেছি যে ভিতরের ওয়ালে টাইলস বসানো, এর জন্য বাইরে দিয়ে কনসিলটা করতে হলো। দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে। এই আমরা আউটলাইনের পাইপটা লাগাচ্ছি বেসিনের আউটলাইনটা একটু উপর থেকেই নিতে হলো বাধ্যতামূলক, কারণ কিছু করার নেই। এই যে আমাদের বেসিনের আউটলাইন কমপ্লিট। এবার ইনলেট লাইন করব। সিপিভিসি দিয়ে কাজ করছি। আবারও বলছি, কনসিলটা বাইরের দিক দিয়ে করতে হলো কারণ ভিতরের ওয়ালে টাইলস বসানো, এই কারণে দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। এই সিপিভিসির কাজ হচ্ছে, পুরো ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের মোটামুটি ইনলেট আউটলেট দুটোই মোটামুটি কমপ্লিট। ক্ল্যাম্পটা মেরে দিচ্ছি যাতে পাইপটা নড়াচড়া না করে। এরপরে সিমেন্ট দেওয়া হবে। কনসিল মোটামুটি কমপ্লিট। এই দেখুন ভিতরে টাইলস বসানো, এই কারণে আমাদের বাইরে দিয়ে করতে হলো। এই যে আমাদের বেসিন লাগিয়ে দিয়েছি, কেমন হয়েছে জানাবেন ভিডিওতে।